আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এটা জ্যাকেট মেশিনের ফ্লোর জ্যাকেট মেশিন। এখানে বিভিন্ন স্টাইলিং কাজ চলে। এই যে কাজটা চলতেছে, এটা হচ্ছে হাফ চেকার কাজ, হাফ চেকার সোয়েটার। এটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন কালার। এই যে একটা অপারেটিং করতেছে, 4টা মেশিন চালাচ্ছে। এই যে সুপারভাইজার, অনেকেই আছে ফ্লোরে। তো দেখাবো আজকে আপনাদেরকে অপারেটিং করতে হলে কি কি কাজ করা লাগে এবং অপারেটিং করতে কত সহজ না কষ্ট। অনেকে দূর থেকে অনেক কিছু মনে করেন, আসলে তেমন কিছু না। মাথা ফোজা কোনো কাজ নেই, বেসিক্যালি হাতের কাজগুলোই সবসময় সুন্দর করে করতে হয়। এটাই অপারেটিং কাজ। অপারেটিং কাজ মেশিন সম্পর্কে কিছু জানতে হবে, টেনশন, মেজারমেন্ট, প্রোডাকশন, এগুলো নিয়ে আসলো অপারেটিং কাজ। এটা হচ্ছে ছেগার মালটা খুব সুন্দর এবং কি কোয়ালিটি সম্পূর্ণ একটা সোয়েটার তৈরি হচ্ছে। তো গাইস, আপনারা যারা জ্যাকারে কাজ শিখতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। জ্যাকারে কাজ শেখার সুযোগ আছে, ফ্রিতে কাজ শিখতে পারবেন। এটা হচ্ছে টেনশন টেবিল, কোন কোন জায়গায় কোন কোন টেনশনে কাজ করে। এটা হলো রুলার, মেইন রুলার, যেটা স্পিড টানে আর কি, টেক ডাউন অনেকে বলে। এটা হচ্ছে স্পিড, কত গতিতে মেশিন চলবে, এগুলার নিয়মকানুন অবশ্য আছে, সেটিং আছে প্রত্যেকটা অপশন। এই যে আমাদের জ্যাকেট ফ্লোর, অপারেটিং করতে হলে এই কাজগুলো করতে হয়। তো গাইস, আপনারা জ্যাকেটের আরও অনেক ভিডিও পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন হইলে সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো, অনেক কিছু শিখতে পারবেন। এটা আমাদের জ্যাকেট ফ্লোর। এখানে 100 মেশিন আছে, রানিং ট্যাগার মেশিন, রান সফটওয়্যার আপডেট মেশিন। দেখতে পাচ্ছেন ফ্লোরে অনেক কাজ হচ্ছে, সবগুলো মেশিন রানিং আছে এবং কি চলছে মেশিনগুলো অলরেডি।